করছো পয়েন্ট? ইয়েস। এই যে বুড়ি ভাই করেছে। একটুখানি দেখায় করতেছো ভিডিও? সে একটু বড় হয়েছে তাও। যাও ঘাটটা নাকি? এদিকে নাই মনে হয়। বুঝে একটা মাছ মরে রয়েছে। হুম, এই যে দিতে চাই আমি। ক্যামেরা কি যথেষ্ট পরিষ্কার আছে না? ওই যে দুইটা না। হুম, আমি প্রস্তুত। ওপেন করো। দুইটা আছে, তিনটা হয়েছে তো। করো। এই বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও। কথা বলে না। না মাছ হচ্ছে